জলজলে হাসির মাঝে লুকানো প্রেম। রাফি প্রতিদিনের মতো আজও স্কুলে ঢুকেই প্রথমে যাকে খুঁজল সে হল মিম। ক্লাসে ঢুকে দেখে মিম জানালার পাশে বসে হেসে হেসে বান্ধবীর সাথে গল্প করছে। রাফির বুকটা কেমন যেন ধক করে উঠল। সে অনেকদিন ধরেই মিমকে ভালোবাসে, কিন্তু সমস্যা হল মিমের সামনে গেলেই তার সব কথা গুলিয়ে যায়। বন্ধু সজীব প্রায়ই তাকে খেপায়, তুই না নাকি খুব সাহসী, তাহলে বলিস না কেন? রাফি গম্ভীর হয়ে বলে, কাল বলবো। কিন্তু সেই কাল যেন কখনোই আসে না। একদিন টিফিনের সময় রাফি দেখল মিম একা বসে আছে, চারপাশে কেউ নেই। সে মনে মনে বলল, এইটাই সুযোগ। হাত কাঁপতে কাঁপতে সে মিমের সামনে গিয়ে দাঁড়াল। মিম, আমি তোমাকে। মিম মাথা তুলে তাকালো, চোখে হালকা হাসি। কি? রাফির গলা শুকিয়ে গেল, মাথায় যত কথা ছিল সব উধাও। আর সে হঠাৎ বলে ফেলল, আমি তোমাকে ভাত খেতে ভালোবাসি, রান্না করা ভাত। 2 সেকেন্ড নীরবতা, তারপর মিম এমন জোরে হেসে উঠল যে পাশের ক্লাস থেকেও শোনা যায়। ভাত খেতে ভালোবাসো নাকি আমাকে? রাফি লজ্জায় মাথা নিচু করে বলল, মানে তুমি থাকলে ভাতও ভালো লাগে। মিম হেসে বলল, ওহ, তাহলে আমি না থাকলে তুমি না খেয়ে মরবে? রাফি কোনো উত্তর দিতে পারল না, শুধু মাথা চুলকাতে লাগল, মুখ খোলা এবং ঠান্ডা ঘামের সাথে মুখে হাসি। সেই দিন থেকেই মিমের নতুন নাম দিল ভাত প্রেমিক। প্রতিদিন দেখা হলেই মিম বলে, এই ভাত প্রেমিক, আজ কি খেয়েছ? রাফি হেসে বলে, তুমি না থাকলে খাওয়া লাগে না। এভাবেই খুনসুটি আর হাসির মধ্যে তাদের বন্ধুত্বটা বাড়তে থাকে। একদিন বিকেলে হঠাৎ বৃষ্টি নামল। স্কুল ছুটি হয়ে গেছে, সবাই চলে গেছে, কিন্তু মিম গেটের সামনে দাঁড়িয়ে আছে, ছাতা নেই। রাফি দূর থেকে দেখে এগিয়ে গেল, চলো আমার ছাতায় আসো। দুজন একসাথে হাঁটতে লাগল। বৃষ্টির শব্দ, ঠান্ডা হাওয়া, একটা অন্যরকম অনুভূতি। কিছুক্ষণ চুপ থেকে মিম বলল, একটা কথা বলবো? হ্যাঁ, বলো। সেদিন তুমি আসলে কি বলতে চেয়েছিলে? রাফি থেমে গেল, বুক ধড়ফড় করছে। এবার সে ঠিক করল, যাই হোক সত্যিটা বলবে। সে ধীরে বলল, আমি তোমাকে ভালোবাসি। মিম চুপ করে তার দিকে তাকিয়ে রইল, তারপর হালকা হাসল। জানি। রাফি অবাক হয়ে বলল, কিভাবে? মিম হেসে বলল, যে ছেলে ভাত খেতে ভালোবাসি বলে সে আসলে খুব সিরিয়াস। খোলা মুখে চোখে হাসির সাথে মুখে হাসি। রাফি লজ্জা পেয়ে হেসে ফেলল। সেদিন থেকেই তাদের গল্পটা বদলে গেল। এখন তারা একসাথে স্কুলে যায়, একসাথে বসে একসাথে টিফিন খায়। মিম মাঝে মাঝে এখনও খেপায়, তুমি আমাকে না ভাতকে